বন্ধুরা, এই ব্লুটুথ বক্সের যে চার্জিং পিনটি আছে সেই চার্জিং পিনটি খারাপ আছে। এই চার্জিং পিনটি সারাবো এবং এই চার্জিং পিনটি আমি চেঞ্জ করব এবং অন্য পিন এই চার্জিং পিনে লাগাবো। সেই জন্য এই ব্লুটুথ স্পিকারটি সম্পূর্ণ খুলে নেব। যে 4টি স্ক্রু আছে সেই 4টি স্ক্রু। বন্ধুরা, এই ব্লুটুথ স্পিকারে যে চার্জিং পিনগুলি থাকে সেই চার্জিং পিনগুলি যদি আপনারা মোবাইলের দোকানে চেঞ্জ করতে যান তাহলে এই চার্জিং পিনগুলি ম্যাক্সিমাম 100 থেকে 150 টাকা মতো নেবে। সেজন্য আপনারা আমার এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই এই চার্জিং পিনগুলি চেঞ্জ করতে পারবেন এবং এই চার্জিং পিন ছাড়াই মানে এই চার্জিং পিনটি যেটি আছে খারাপ, সেই চার্জিং পিনটি ভেঙে গেছে। এই চার্জিং পিনটি ওটাই থাকবে, আবার মানে এক্সট্রা করে আমি একটি আলাদা চার্জিং পিন লাগাবো। এই চার্জিং পিনে ডাইরেক্ট ব্যাটারির থেকে কানেকশন করব। আমি একটি নিয়েছি চার্জার 60 ডায়োড, আরেকটি নিয়েছি 1K রেজিস্ট্যান্স, আরেকটি নিয়েছি 3mm এলইডি। ব্লুটুথ স্পিকারে আমি এই সাইডটি ফুটো করব, দিয়ে চার্জিং পিন আর 3mm এলইডিটি লাগাবো। থ্রি এমএম এলইডির দিকে প্লাস আর এটা মাইনাস, আমি এই প্লাসের দিকে 1K রেজিস্ট্যান্সটি লাগাবো। চার্জিংয়ের পিনটি আমি মোবাইলে চার্জারের কর্ড ঢুকিয়ে আমি প্লাস মাইনাসটি আমি দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 5 ভোল্ট আসছে। এই 5 ভোল্ট, এইটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস। 3mm এলইডির প্লাসের দিকে আমি 1K রেজিস্ট্যান্স লাগিয়েছি। এই 1K রেজিস্ট্যান্সটি আমি এই চার্জিং পিনের প্লাসের দিকে লাগাবো আর মাইনাসটি এই চার্জিংয়ের সকেটের মাইনাসের দিকে লাগাবো। চার্জার 60 ডায়োডের সাদা দিকটা প্লাস, কালো দিকটা মাইনাস। আমি এই কালো দিকটা মানে মাইনাসের দিকটা চার্জিং সকেটের প্লাসের দিকে লাগাবো। হলুদ আর নীল তার নিচ্ছি। এই নীল তারটা আমি মাইনাস করছি আর হলুদ তারটি প্লাস করছি। এই হলুদ আর নীল তারটি আমি ব্যাটারির প্লাস মাইনাসে লাগিয়ে দেবো। ব্লুটুথের সাথে ব্যাটারি কানেকশন আর ব্যাটারির সাথে চার্জিং পিনে কানেকশন করা হয়ে গেছে। ব্লুটুথ সার্কিট বোর্ডটি জায়গা মতন বসিয়ে দিয়ে ব্যাটারিটি জায়গায় সেট করে দিয়ে এই উপরগারে যে ঢাকনাটি আছে এই ঢাকনাটি ভালো করে সেট করে 4টে স্ক্রু টাইট করে দেব। এই ব্লুটুথ বক্সে যে ব্যাটারিতে চার্জ ছিল না, এখন অল্প একটু ব্যাটারি থেকে চার্জ বসাবো, দেখবো ব্যাটারি থেকে চার্জ উঠছে কিনা, তারপর আমরা টেস্ট করব।
বন্ধুরা দেখুন ব্যাটারিতে চার্জ উঠে গেছে। এখন গান পিনটি চলবে। ব্যাটারিতে চার্জ কতক্ষণ থাকবে জানি না, তা আমি অল্প একটু 5 মিনিট মতন চার্জ বসিয়েছি। দেখুন চার্জ উঠে গেছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।